নমস্কার বন্ধুরা, দেখুন এই ইলেকট্রিক কেটলিটির তলাটা খুলে গেছে। এই যে তলা অংশটা খুলে যাচ্ছে। কেন খুলে যাচ্ছে বলুন তো? তলাটা যার সঙ্গে লেগে আছে সেই জিনিসটাই বডি থেকে খুলে গেছে। তাহলে কাজটা কী করতে হবে? এই নাটটা প্রথমে খুলতে হবে, খুলে দেখতে হবে। দেখুন আপনাদের দেখাই, এই যে এই জিনিসটা বডি থেকে খুলে গেছে। প্রথমে এইটাকে বডির সঙ্গে আটকাতে হবে, তারপরে এর সঙ্গে তলাটা লেগে থাকবে। সেই নাটগুলো হারিয়ে গেছে, আমি ছোটো ছোটো নাট করে আমি ওখানে নাটটা লাগিয়ে দিচ্ছি। ইলেকট্রিক কেটলির কাজ আমি খুব একটা করি না, তো এইগুলো খুব সোজা ব্যাপার, কঠিন কাজ না। এই দেখুন, প্রথমে তলাটাকে বডির সঙ্গে ওই অংশটাকে বডির সঙ্গে আটকে দিলাম। এইবার তলাটা ওই অংশটার সঙ্গে নাট দিয়ে আটকে যাবে। এই দেখুন, তাহলে আর তলাটা খুলে আসবে না। ব্ল্যাক পয়েন্ট যেখানে করা আছে সেই অংশটাই খুলে গেছিলো। এইভাবেই এই জিনিসগুলো একটু লক্ষ্য করলে এগুলো করা যায়। খুবই সোজা ব্যাপার। সকলে ভালো থাকবেন। শেষ করলাম।